সমস্যা হচ্ছে থুতুটা মোটা হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, আর জিভটা চিটচিট লাগছে, আর কাশি হচ্ছে। মেন সমস্যা কাশি? হ্যাঁ, কাশি। কাশিটা কতদিন হয়ে গেল? 1 মাসের মধ্যে হয়ে গেল। তো 1 মাস মাঝে গ্যাপ ছিল তো এত নোটিস করিনি। আচ্ছা, 1 মাস হলো না 1 মাসের বেশি হলো? ও 1 মাস। 1 মাস প্রায় হয়ে গেল। অলমোস্ট। মানে প্রতিদিন যে হচ্ছে এমন না? না, প্রতিদিন হচ্ছে এমন না। ঠিক আছে। আর কি হচ্ছে সমস্যা? শীত লাগলেই কাশিটা হচ্ছে। আর কি হচ্ছে সমস্যা? সমস্যা ওই থুতুটা মোটা হয়ে যাচ্ছে, আর জিভটা মনে হচ্ছে আমি মুখ ধুইনি, ঠিক আছে, এরকম লাগছে। তো এটা একটা ক্রনিক কাফ, ইট ইজ আ কেস অফ ক্রনিক কাফ। যে কাশিটা 1 মাস ধরে চলছে এবং এর মডেলটি নিতে গিয়ে দেখলাম শুয়ে থাকলে বা ঘুমোলে কাশিটা একটু কম হচ্ছে, তাই তো? শুয়ে থাকলে বা ঘুমোলে কাশিটা তুলনামূলকভাবে একটু কম, জেগে থাকার সময় বেশি হচ্ছে। তো গলাটা দেখে নিই একবার, আওয়াজ করবে, করে আওয়াজ করো, জিভটা ভিতরে করো আর বাইরে। তো গলার ভিতরটা দেখা যাচ্ছে না, একবার করে দেখা যাচ্ছে, ক্যামেরাতে আসছে না এখন। তো আমি এটা দেখাতে চাইছিলাম যে ওভুলা যেটা সেটা ফুলে আছে, ব্লাডার লাইক অ্যাপিয়ারেন্স of ovula which is present of Calibicromicum. So definitely it is a case of Calibicromicum. In Calibicromicum's cuff we found that the cuff aggravates when patient waking. When patient lying or sleeping, the cuff ameliorates. In most of the times we find this type of modalities in Calibicromicum. তো এই কেসটাও প্রায় 1 মাস ধরে কাশি হচ্ছে, এটাকে ক্রনিক কাশি বলতে পারি, ক্রনিক কাফ বলতে পারি। এবং এই কাশিটাতে আমরা দেখতে পাচ্ছি পেশেন্ট বলছে শুয়ে থাকলে কিছুটা রিলিফ হচ্ছে, যদিও এটা পেশেন্ট বলেনি, এটাকে ফাইন্ড আউট করতে হয়েছে, এটাকে কেস টেকিং করে বার করতে হয়েছে। আর ক্যালিবাইক্রোমিকামের কি ইম্পর্টেন্ট সিমটম আছে? ব্লাডার লাইক অ্যাপিয়ারেন্স অফ দ্য ওভুলা, ইট ইজ অলসো আ ইম্পর্টেন্ট কিনোট সিমটম অফ ক্যালিবাইক্রোমিকাম। আর ক্যালিবাইক্রোমিকামের কি পেলাম খুঁজে খুঁজে? স্টিকি মিউকাস, মুখের মধ্যে একটা আঠালো ভাব বা কাশতে কাশতে যে এক্সপেক্টোরেশনটা আসছে সেটা একটু স্টিকি ইন নেচার। স্টিকি মিউকাস অর স্টিকি এক্সপেক্টোরেশন যখন পেশেন্ট কাশছে তখন বেরোচ্ছে, ওটা সম্বন্ধে একটু বলো। কাশির সঙ্গে যে মিউকাসটা বা যে কফটা বেরোচ্ছে সেটা সম্বন্ধে একটু বলো। কাশির সম্বন্ধে যে কফটা বেরোচ্ছে একটু আঠা আঠা টাইপের হচ্ছে। আঠা আঠা তুমি কি করে খেয়াল করলে, কি করে বুঝছো আঠা? জল ঢাললে একটু বেশি প্রেসারে জল দিতে হচ্ছে, তারপর যাচ্ছে। মানে যেখানে ফেলা হচ্ছে সেই জায়গায় হালকা করে জল ঢাললে সেটা যাচ্ছে না, খুব ফোর্সফুলি জল ঢাললে তবে যাচ্ছে। আচ্ছা, ফেলতে গেলে মুখে লেগে থেকে যাচ্ছে এরকম কিছু ব্যাপার? এতটা নোটিস করিনি, এতটা খেয়াল করা হয়নি, কিন্তু মুখে একটা আঠালো আঠালো ভাব সবসময় থাকছে। জিভটার একবার দেখি, জিভটা মোটামুটি পরিষ্কার, একটু ময়েস্ট আছে, আর ইনডেন্টেড টিথ বা ইমপ্রিন্ট অফ দ্য টিথ অন দ্য টাং এটাও প্রেজেন্ট আছে। এটাও কিন্তু শুধুমাত্র মাক্সল, পোডোফাইলাম, চেলিডোনিয়াম, রাস্টক্স এগুলোতেই নেই, ক্যালিবাইক্রোমিকামের মধ্যেও ইমপ্রিন্টেড টিথ আমরা দেখতে পাই কিছু কিছু ক্ষেত্রে বা একটু একটু, এতটা মাক্সলের মতন প্রমিনেন্ট না হলেও। মাক্সলের টাংটা আরও ফ্ল্যাবি হবে, মোটা হবে, থলথলে হবে, আরও ময়েস্ট হবে, বাট এই ক্ষেত্রে ময়েস্ট থাকলেও বা ইমপ্রিন্টেড টিথ থাকলেও এতটাও নেই। তবে ইমপ্রিন্টেড টিথ ক্যালিবাইক্রোমিকেও আসে। তাহলে এই কাশিটাতে ক্যালিবাইক্রোম সিলেকশন করার পিছনে কারণ হচ্ছে কাশি শুয়ে থাকলে বা ঘুমোলে কিছুটা রিলিফ হচ্ছে, জেগে থাকা অবস্থায় বাড়ছে। তার সঙ্গে স্টিকি মিউকাস আছে, কাশতে কাশতে যে এক্সপেক্টোরেশনটা বেরোচ্ছে, যে কফটা বেরোচ্ছে সেটা একটু স্টিকি ইন নেচার। তার সাথে ওভুলাটা ব্লাডার লাইক অ্যাপিয়ারেন্স বা ওভুলা একটু ফোলা ভাব আছে। তার সাথে পেশেন্ট ইজ হাইলি চিলি। শীত গ্রীষ্ম কোন ঋতুটা পছন্দ? শীত গ্রীষ্মের মধ্যে গ্রীষ্মকালে বেশি ভালো লাগে, শীতটা একটু সহ্য হয় না, কত শীত লাগলেই প্রবলেম হয়। এটা কতদিন ধরে দেখা হচ্ছে? এটা দেখা হচ্ছে যখন থেকে প্রবলেমটা শুরু হয়েছিল। আচ্ছা, মানে এমনিতে শীত গ্রীষ্মের মধ্যে তোমার কি মনে হয় কোন ঋতুটা তোমার কমফোর্টেবল লাগে? এই গ্রীষ্মকালে ঠিক আছে। গ্রীষ্মকালটা ঠিক আছে, ঠান্ডা অল্পতেই লেগে যায়। হ্যাঁ, ঠান্ডা অল্পতে লেগে যায়। ঠিক আছে, আর কিছু বলার আছে? না, ঠিক আছে।